আছে বাজাজ ডমিনর 250 ডাবল চ্যানেল এবিএস একদম মানে এই বন্ধুরা গাড়ি এইসব গাড়ি খুঁজে বেড়াচ্ছে পাচ্ছে না কোথাও ডাবল চ্যানেল এবিএস দিয়ে একদম তোমাদের ফেভারিট কালার কত দাম কি হবে 12 গাড়ি মাত্র 23000 টাকা 23000 টাকা 23000 টাকা 22 23 এগুলো কি দাম হচ্ছে একদম 22 23 25 সাইকেল বিক্রি করতে এসছে নাকি ঝাঁকানা 22 23 25 একদম আরো তো রয়েছে চলো দেখা মানে যত দূরে যাবো তত ধামাকা হবে আরো রয়েছে চলো R15 ভার্সন 3 মানে ইয়াং বন্ধুদের একদম ক্রাশ গাড়ি আর লালপরি এটা একদম দেখো ফুললি মডিফাই করা আছে এই যে এগুলো দেখিয়ে দাও দাদা ডাবল চ্যানেল এবিএস দেয়া আছে কত গাড়ি এটা 2021 এর গাড়ি কি আছে FZS ভার্সন 3 দুটো রয়েছে একটা লালপরি আর এটা আমরা বাঙালিরা বলে থাকি ছাই কালার অনেকে গ্রে কালার বলে হ্যাঁ অনেকে গ্রে কালার বলে অ্যাপাচি RTR দাদাকে বলবো একবার জাস্ট টায়ারের কন্ডিশন দেখো এখনো যে সুতো কাটে না সেগুলো এখনো ওঠেনি সো হ্যালো বন্ধুরা আমি শাহরুল চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে আর একদম নতুন ডিলারের সন্ধান নিয়ে যদিও দাদা আমাদের পরিচিত আমার চ্যানেলে ফার্স্ট টাইম তাই চলে এসেছি আজকে তোমাদের জন্য কোথায় পাপ্পু অটোমোবাইলসে সো আজকের ভিডিওতে গাড়ির কালেকশন তোমরা দেখতে পাচ্ছ মানে পুরো একদম লম্বা লাইন করে 4টে লাইন রয়েছে এখানে কিন্তু বর্তমানে স্কুটির একটা লাইন বাকি 3টে লাইন হচ্ছে বাইকের ফার্স্ট দাদার সাথে পরিচয় করে নেবো যেহেতু আমার চ্যানেলে ফার্স্ট টাইম দাদা কেমন আছো ভালো আছি তুমি ভালো আছো আমি একদম খুব ভালো আছি দাদা দাদা আমার চ্যানেলে মেইনলি কিন্তু ভিডিওতে অফার থাকা চাই আমি চেষ্টা করব যে আমার বন্ধুদের জন্য একদম বেস্ট অফার চাই একদম আমরা অন্য সময় তেল হেলমেট দিচ্ছি আমরা তেল হেলমেট কিছু দিচ্ছি না দাম এমন ভাবে কম দিচ্ছি অন্য সময় দিতে পারবে না মানে তখন তেল হেলমেটের প্রয়োজন হবে না দামটা যা দেবে দামটা ঝাঁকানাকা দেবে আচ্ছা আচ্ছা তো বন্ধুরা অপেক্ষা করে পুরো দেখো দাদা আমাদের তো মানে ইন্ট্রোতেই বলে দিল যে দামটা যা দেবো তোমরা একদম ধারণার বাইরে আর দাদা যেহেতু এই আমি ফার্স্ট টাইম এই চ্যানেলে আর শোরুমের নাম আর অ্যাড্রেসটা একটু বলে দাও ঠিকানাটা কিভাবে আসবে আমাদের লোকেশন হচ্ছে কুলপি দক্ষিণ 24 পরগনা একদম তা আপনারা যদি কেউ কলকাতার বাড়ি থেকে আসতে চান তা কলকাতার শিয়ালদা আসবে শিয়ালদা স্টেশন তো সবাই চেনেন অবশ্যই শিয়ালদা থেকে সাউথ স্টেশন ট্রেন ধরবেন নামখানা বা লক্ষ্মীকান্তপুর যদি লক্ষ্মীকান্তপুর স্টেশনে আসেন তো লক্ষ্মীকান্তপুর ডাইরেক্ট কুলপি নেমে যাবে লক্ষ্মীকান্তপুর যদি আসেন নামখানা ধরলে কুলপি নেমে যাবে আর লক্ষ্মীকান্তপুর থেকে তোমরা কুলপি অফিসে নামবেন ওখান থেকে একটু বাইরে এসে অটো টোটো পেয়ে যাবেন মাত্র 15 থেকে 20 মিনিট লাগবে এছাড়া স্ক্রিনের উপর দাদাদের নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ ওখানে ফোন করলে অবশ্যই গাইড করে নেওয়া হবে যদি না কেউ বাড়ি থেকেও আসতে পারো দাদাকে বলবে যে দাদা তোমাদের শোরুমে যেতে যাই কিভাবে আসবো অবশ্যই দাদারা গাইড করে নেবে দাদা বর্তমানে কি এখানে ফাইন্যান্সের ব্যবস্থা রেখেছে ইএমআই এর ফ্যাসিলিটি সেকেন্ড হ্যান্ড গাড়ির কোনো ইএমআই ফ্যাসিলিটি রাখিনি তবে নতুন গাড়ি যারা নেবে তাদের জন্য ইএমআই ফ্যাসিলিটি মানে নতুন আমাদের শোরুম রয়েছে নতুন শোরুম দুটোই রয়েছে তাই তো আর দামটা যা দেবে তো একদম তোমাদের চিপেস্ট দামে দেওয়া হবে তো গাড়ি অনেক মানে রয়েছে আমরা কথা বেশি বাড়াবো না মূল্যবান সময় নষ্ট করবো না শুরু করা যায় কোনখান দিয়ে চালু করবে ফার্স্ট কোন দিক থেকে এখান দিয়ে দেখবো এখান থেকে দেখি এখান দিয়ে দেখি মাইলেজ গাড়ি থেকেই শুরু করি চলো মাইলেজ থেকে শুরু করা যাক গাড়ি কি রয়েছে এটা দাদা হিরো গ্ল্যামার বন্ধুদের একটা খুবই পছন্দের গাড়ি BS6 মডেল এর মডেল আচ্ছা যেমন দেখছো ড্রাম ব্রেকের সাথে আছে আর নিউ ভাইজারের গাড়ি একদম নতুন মডেলের গাড়ি BS6 যেহেতু কত গাড়ি হবে দাদা এটা রয়েছে আপনার 2021 এর গাড়ি রয়েছে 21 এর গাড়ি আছে মাত্র 48000 টাকা 48 মাত্র 48000 টাকায় এক মিনিট বন্ধুরা দাদা তুমি মজা করছো না তো কোনো মজা অন্য শোরুমে গেলে তো 55 এর কমে কেউ দেবে না বলেছি ফার্স্টেই বলে দিয়েছি এখানে যা দাম বলবো ঝাঁকা নাগাদ দিয়ে দেবো BS6 এর 2021 এর গ্ল্যামার দিচ্ছে মাত্র 48000 টাকায় অন্য শোরুমে বন্ধুরা তোমরা 55 নিতে হবে না চলে এসো পাপ্পু অটোমোবাইলসে মাত্র 48000 টাকায় কি করতে হবে তাহলে ভিজিট করতে হবে করতেই হবে আর না হলে ভিডিও স্কিপ করে দেখলে বা যদি না ভিডিওটা দেখতে পাও তাহলে কিন্তু মাথায় হাত দিয়ে পরে বসে থাকো যে এই গাড়িটা 48 বিক্রি হয়ে গেল আমি নিতে পারলাম না মানে এরকম একটা ব্যাপার আর সাথে ভিডিওটা পুরোটাই দেখুন অবশ্যই আরো গাড়ি রয়েছে আরো মজা লাগবে যত আমরা ভিডিওটা লং এ যাবে তত ইন্টারেস্ট বাড়বে আচ্ছা দাদা মেইনলি কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি পেপারস এখানে নিলে প্রত্যেকটা গাড়ি পেপারস আমাদের যেমন প্রত্যেকটা গাড়ি অল ওকে পাবে আচ্ছা পেপার অল কমপ্লিট কারণ মেইনলি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু পেপারস ছাড়া কেউই চালাতে কমপ্লিট পেপার পেয়ে যাবেন আচ্ছা নেক্সট গাড়ি কি দেখবো Honda SP 125 BS6 এর মডেল রয়েছে আচ্ছা এটা তো মানে খুবই দারুণ BS4 এর যেমন উঠে গিয়েছে তারপরে এই মডেলটা উঠেছে ডবল এলইডি লাইটের সাথে আর ডিস্ক ব্রেকও আছে কম্বো ব্রেক আছে আবার এটার মধ্যে ব্ল্যাক কালারের সাথে আছে দাদা কত গাড়ি 22 2021 এর শেষের গাড়ি 21 এর শেষের গাড়ি দাম কি দেবে মাত্র 65000 টাকা 65 ডাইরেক্ট 65000 টাকায় 21 এর শেষের গাড়ি কেউ তো 21 এর প্রথমের গাড়ি বিক্রি করছে 70 72 দিয়ে বিক্রি করছে সেখানে মাত্র 65000 টাকা আসতে হবে কোথায় পাপ্পু অটোমোবাইল আসতেই হবে অবশ্যই ভিজিট করতে হবে তো দাদা নেক্সট কি গাড়ি দেখবো
পালসার 125 মানে মাইলেজ প্লাস স্টাইলিশ দুটোই পেয়ে যাবেন। মাইলেজ প্লাস স্টাইলিশ। আর যেমন আমি দেখতে পাচ্ছি এটা BS6 এর গাড়ি, BS4 এর গাড়ি, BS4 এর গাড়ি, BS4 এর গাড়ি। আচ্ছা BS4 এর গাড়ি, বাট মানে পালসারের কার্বোরেটর থাকে, তোমরা সকলে জানো BS6 হোক আর 4 হোক। এটা ডিস্ক ব্রেকের সাথে আছে। দাদা কত গাড়ি? এটা রয়েছে 2021 এর শেষের গাড়ি। 21 এর শেষের গাড়ি, 21 এর শেষের গাড়ি। গাড়িটার ভালো করে দেখে তো টায়ার কন্ডিশন একদম ফ্রেশ গাড়ি রয়েছে। দাম কি হবে? মাত্র 58,000 টাকা। 58,000 এ 65 নয়, 65 নয়, মাত্র 58, মাত্র 58। মানে গাইস 21 এর গাড়ি 65 যে কেউ বেচে, কেউ কোনো শোরুমে তো 70ও বেচে, সেখানে পাপ্পু অটোমোবাইল দিচ্ছে। এটা যেহেতু আমার চ্যানেলে ফার্স্ট টাইম মনে হচ্ছে দাদা, সেই জন্য অফারগুলো কি প্রোভাইড করছে আমার জন্য সব সময়ের জন্য। পাপ্পু অটোমোবাইল সব সময় আরো জোরে একদম মানে 12 মাসের জন্য অফার রয়েছে। 58,000 এ তোমরা পেয়ে যাচ্ছ পালসার 125 21 এর গাড়ি, 21 এর গাড়ি, তাই তো? 21 এর শেষের গাড়ি, 21 এর শেষের গাড়ি। নেক্সট আরেকটা, এটা পালসার 150 125 আছে, এটা 150 রয়েছে 150। এটাও ডিস্ক ব্রেক আছে, এটা কিন্তু ABS মডেল আছে, ডবল চ্যানেল ABS, ডবল ABS রয়েছে, ডবল ABS রয়েছে। তো এটা কত গাড়ি? এটা রয়েছে 20 শেষের গাড়ি, মানে 21 এর গাড়ি বললেই হয় 21 এর গাড়ি। দাম কি দামে দেবে? মাত্র 51,000 টাকা। 51,000 ABS গাড়ি 150, 55 নয়, 51,000 টাকায়, মানে 51,000 এ ABS এর এই পালসার 150 মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ। গাইজ ভিডিওটা দেখো, আমি শুধু ভাবতে পারছি না যে মানে কিভাবে এই দামগুলো প্রোভাইড করছে বন্ধুদের জন্য। আচ্ছা দাদা, অনেক শোরুম এরকম হয়, এই যে ভিডিওর মধ্যে যা দাম বলছে শোরুম আসলে আমার নাকি বাড়িয়ে বলে, এটা হবে না তো? এখানে হবে না, আপনি ভিডিও দেখে আসবেন, মানে ভিডিওটা যদি এসে দেখে বলবেন সেই দামই গাড়ি পেয়ে যাবেন, যেই দাম দেওয়া থাকছে। অবশ্যই তোমরা ভিডিওটা মানে একদম অন স্ক্রিন দেখিয়ে দেবে যে দাদা তুমি তো ভিডিওতে এই দামে বলছো, তাহলে কি নাম্বার প্লেটটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা গাড়ি নাম্বার প্লেট শো করিয়ে দিন, তোমরা দেখে মানে যদি শোরুমে থাকে নাম্বার প্লেটটা মিলিয়েও দেখে নেবে অবশ্যই। যদি না দেয় তখন আমার কমেন্টে জানাবে, অবশ্যই কমেন্টে মানে স্টেপ আলাদা নেওয়া হবে অবশ্যই। তো নেক্সট কি আছে? FZS ভার্সন 3 দুটো রয়েছে, একটা লাল পরি আর এটা আমরা বাঙালিরা বলে থাকি ছাই কালার, অনেকে গ্রে কালার বলে, হ্যাঁ অনেকে গ্রে কালার বলে। আচ্ছা যেমন দেখা যাচ্ছে এটা BS4 না 6 এর গাড়ি? BS6 এর গাড়ি, BS6 এর দুটো সামনে সিঙ্গেল চ্যানেল ABS, ডবল ডি সিঙ্গেল চ্যানেল ABS। আচ্ছা কোনটা কি দামে থাকবে? কোনটা কতর গাড়ি ফার্স্ট শুনি? এটা হচ্ছে 20 শেষের গাড়ি, এটা হচ্ছে 2021 এর গাড়ি, 21 এর গাড়ি, 20-21। আচ্ছা দামটা কি থাকবে? এটাও দেবো 65,000 টাকা, এটাও দেবো 65,000 টাকা। এটা 65, ওটা 65, এটাও 65। মানে বন্ধুদের অল্টারনেট অপশন রয়েছে, যে কেউ এই গাড়িটা নিতে পারো, কেউ এই গাড়িটাও নিতে পারো, দামেও একই, বয়স একটু কম বেশি, কিন্তু কন্ডিশন একদম গুড কন্ডিশন, মানে শোরুম কন্ডিশন যদি বলতে পারো। সিঙ্গেল ক্র্যাশ পর্যন্ত নেই, দেখো ট্যাঙ্ক থেকে শুরু করে একটা দাগ পর্যন্ত নেই, একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। আর সমস্ত পেপার তো তোমরা এখানে ওকে পেয়ে যাচ্ছ। কোনো ফাইন্যান্সের গাড়ি হলে অবশ্যই NOC পাবে তোমরা, অবশ্যই NOC নিতে হবে। যে শোরুম থেকে গাড়ি কেনো না কেন, ফাইন্যান্সের গাড়ি নিলে অবশ্যই NOC দেখে কিনবে অবশ্যই। আচ্ছা নেক্সট কি আছে দাদা? অ্যাপাচি RTR। দাদাকে বলবো একবার জাস্ট টায়ারের কন্ডিশন দেখো, এখনো যে সুতো কাটে না সেগুলো এখনো ওঠেনি। আর এটা কিন্তু সামনে ABS আছে, পিছনে নর্মাল ড্রাম ব্রেক রয়েছে, আলিপুর RTR গাড়ি আছে, পিছনের চাকা একদম দারুণ কন্ডিশন আছে, 160 মডেল রয়েছে, এটা 160 মডেল রয়েছে। দাম কি থাকবে? কত গাড়ি? 21 এর শেষের গাড়ি, 21 এর শেষের গাড়ি, দাম মাত্র 68,000 টাকা। 68? মাত্র 68,000 টাকা। কি বলছে দাদা, মজা করছে না তো? কোনো মজা করছি না, মাত্র 68,000 21 এর শেষের গাড়ি। 21 এর শেষের গাড়ি, এটা তো কেউ 75-70 এর নিচে বেচে না, এখানে যত কম হোক 70 এর নিচে কেউ বিক্রি করতে পারবে না। তার জন্য আমরা বলি ঝাঁকানাকা অফার দেবো, 68,000। মানে তেল হেলমেটের প্রয়োজন নেই গাইস, এই যে দামে দেওয়া হচ্ছে তোমরা ওই দামে আবার নতুন হেলমেট তেল কিনে নিতে পারবে, তাও ডবল টাকা পকেটে থেকে যাবে, তাও মানে পকেটে টাকা বাঁচিয়ে নিয়ে বাড়ি যাবে অবশ্যই। 21 এর শেষের RTR সিঙ্গেল চ্যানেল ABS দিয়ে মাত্র 68,000 এ পেয়ে যাচ্ছ। 21 এর শেষের BS6 এর গাড়ি, 160 মডেল আছে। নেক্সট দাদা কি গাড়ি দেখবো? R15 ভার্সন 3। R15 ভার্সন 3 মানে ইয়াং বন্ধুদের একদম ক্রাশ গাড়ি। আর লালপরি এটা একদম দেখো ফুললি মডিফাই করা আছে, এই যে এগুলো দেখিয়ে দাও দাদা, ডবল চ্যানেল ABS দেওয়া আছে। কতর গাড়ি? এটা 2021 এর গাড়ি, মানে BS6 হবে, BS6 এর গাড়ি, BS6 এর গাড়ি। দাম কি থাকবে? মাত্র 1,05,000 টাকা। 1,05,000? 1,05,000, 15 নয় 20 নয়, 15 নয় 20, 1,05,000, 1,05,000। 21 এর শেষের দিকের গাড়ি, মাত্র মানে ডবল চ্যানেল BS6 মাত্র 1,05,000 টাকা। 1,00,000 তোমার 20 দিতে হচ্ছে না, 15 দিতে হচ্ছে না, 1,05,000 টাকা। আচ্ছা দাদা, এই যে দাম বললে এর পরেও যদি কেউ অনেক দূর থেকে এসে বলে যে দাদা দূরের কাস্টমার ভিডিও থেকে এসেছি, একটু অন টেবিল নেগোশিয়েট,
আমরা যতটা পারবো করে দেবো, করে দেওয়া হবে অবশ্যই। তার জন্য দোকানে আসতে হবে, ফোনে কিছু হবে না, দোকানে আসতে হবে, ফোনে কিছু কথা বলতে হবে, শোরুমে আসতে হবে, এসে গাড়ি দেখবেন, গাড়ি চালাবেন, তারপর দামের বিষয় কথা। চলো নেক্সট এর পর কি আছে? বাজাজ ডমিনার 250 ডবল চ্যানেল এবিএস, একদম মানে এই বন্ধুরা গাড়ি এইসব গাড়ি খুঁজে বেড়াচ্ছে, পাচ্ছে না কোথাও। ডবল চ্যানেল এবিএস দিয়ে একদম তোমাদের ফেভারিট কালার। কত গাড়ি আছে এটা? 2021 শেষের গাড়ি, 21 শেষের গাড়ি আছে। দাম কি হবে? মাত্র 1,15,000। 1,15,000? 1,15,000 30 নয় 25 নয় 25 নয়, মাত্র 1,15,000। 1,15,000। তাও ডমিনার 250 আছে, ডমিনার 250 BS6 মডেল 21 যারা লং এ ঘুরতে যেতে ভালোবাসেন, একদম বেস্ট বেস্ট লং ট্রিপ মারার জন্য, লাদাখ ট্যুর করার জন্য বেস্ট গাড়ি। অন্যান্য শোরুমে 1,30 এর নিচে কেউ পাবেই না, একদম মাস্ট, এটা গ্যারান্টি। মানে কলকাতার দিকে শোরুমে এইসব গাড়ি উঠলে তো একদম 1,30-35 কোনো ব্যাপারই না। চলো নেক্সট গাড়ি কি আছে? হন্ডা সিবি, মানে একদম গ্রাম বাংলার ঐতিহ্য গাড়ি, একদম হন্ডা সিবি সাইন। ড্রাম ব্রেক দিয়ে আছে, কানটাও নেই। মানে কত গাড়ি? এটা রয়েছে 2018 এর গাড়ি, 18 গাড়ি, BS4 হয় এটা। দাম কি থাকবে বলো? দাম মাত্র 42,000 টাকা। 42? এই গাড়ি তো 50, আর যদি ডিসকাউন্ট থাকে 55 কমে কেউ বেচে না, আর ডিসকাউন্ট না থাকলে 50 কমে বেচে না একদম। সেখানে মাত্র 45 না 42 পেয়ে যাচ্ছে, 42,000 এ পেয়ে যাবে। মানে অবাক করা দাম আর কি গাইস। আসতে হবে কোথায়? পাপ্পু অটোমোবাইলস অবশ্যই ভিজিট করতে হবে তোমরা, না হলে কিন্তু পরে একদম মানে ভিডিওটা দেখবে আর আফসোস করতে হবে। নেক্সট গাড়ি কি আছে? RTR 160 রয়েছে। আচ্ছা কত গাড়ি? এটা রয়েছে 2017 শেষের গাড়ি, 17 শেষে, মানে BS4 হবে, BS4 এর গাড়ি। BS4 এর গাড়ি। দাম কি বলো? মাত্র 45,000 টাকা। 45 BS4 এর গাড়ি? আরে 14-16 গাড়ি মাত্র মানে 50 বেচে, 47 বেচে, 48 বেচে, কিন্তু এইখানে মাত্র 45,000 টাকা পেয়ে যাবে। 45,000 টাকায় 17 এন্ডের গাড়ি গাইস। মানে কি দামে হচ্ছে। আজকে শাহরুল ভাই তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে এসেছে, এরকম ধামাকা অফার নিয়ে। এর জন্য তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এরকম ভিডিও দেখার জন্য। অবশ্যই সাপোর্ট করো, অবশ্যই সাপোর্ট করতে হবে, আর অবশ্যই পাপ্পু অটোমোবাইলসে ভিজিট করতে হবে। তো চলো নেক্সট গাড়ি কি আছে? জিক্সার নেকেড মডেল আছে, ডিস আছে, সিঙ্গেল ডিস, নেকেড মডেল, নেকেড ভার্সন আছে এটা সুজুকি। একদম। আচ্ছা দাম কি হবে? কত গাড়ি আছে? 2016 গাড়ি, 16 শেষের গাড়ি, 16 শেষের গাড়ি। দাম কি হবে? মাত্র 38,000 টাকা। অনলি 38,000, মানে এইচএফ ডিলাক্স এর দামে দিচ্ছে। দেখো এত সুন্দর গাড়ি, এইচএফ ডিলাক্স এর থেকেও কম দামে, এইচএফ ডিলাক্স এর থেকেও কম দামে দিচ্ছে সুজুকি জিক্সার নেকেড মডেলটা। দেখো 2016 শেষের দিকের গাড়ি আছে, দেখো কি গাড়ি রয়েছে, দেখো একদম A to Z কমপ্লিট আছে। এই গাড়ির ইঞ্জিনও একদম অল গুড, একদম গুড কন্ডিশন। পেপারও তো একদম জেনুইন, পেপার ছাড়া গাড়ি কেনা বেচা কোনোটাই হবে না প্রত্যেকটা শোরুমে। আচ্ছা নেক্সট চলে যাবো আমরা হন্ডা হর্নেট। এটা কি এলইডি ভার্সন আছে? এলইডি ভার্সন রয়েছে। আচ্ছা এলইডি ভার্সন আছে, ডবল এলইডি ভার্সন, ডবল ডিসের সাথে। কত? 18 শেষের গাড়ি তাই না? 19 শেষের গাড়ি। এবিএস আছে তো, এবিএস রয়েছে। হ্যাঁ 19 এর পর থেকে তো এবিএস আছে গাইস। কিন্তু দেখো গাড়ি কন্ডিশন কি আছে, দেখো একদম তোমাদেরকে দেখি। তাও এরকম বাইরে পড়ে রয়েছে সবসময় রোডের কোলে, ধুলো ময়লা রয়েছে, আর সার্ভিস করলে আরো বেটার কোয়ালিটি চলে আসবে একদম। দাম কি থাকবে দাদা? মাত্র 55,000 টাকা। 55? 60 নয়, মাত্র 55। 19 এর গাড়ি, 19 শেষের গাড়ি, 19 শেষের এবিএস মডেল, মাত্র 55। স্পেশাল এডিশন হর্নেটের, স্পেশাল এডিশন। কি দামে দিচ্ছে দাদা, আমার তো বিশ্বাস হচ্ছে না। শাহরুল ভাই এসছে বলে আজকে শুধু অফার আর অফার দিচ্ছে, একদম ঝড় তুলে দিচ্ছে। যেহেতু নতুন বছর সামনে, 25 ডিসেম্বর আছে, যারা ঘুরতে ভালোবাসে অবশ্যই বাইক নেবেন, বন্ধুদের সাথে ঘুরতে। বছরের শুরু একদম ধামাকা অফার, 2024 আসতে চলেছে একদম। নতুন বছরে নতুন গাড়ি নেবে, বন্ধুরা ঘুরবে একদম, এটাই চাই আমরা অবশ্যই। আর নেক্সট গাড়ি তো একদম ডিমান্ড গাড়ি, হন্ডা সাইন এসপি ডিসকাউন্টের সাথে আছে। 19 এর সাথে রয়েছে, 19 এর গাড়ি, হ্যাঁ 19 শেষের গাড়ি আছে। দাম কত থাকবে? মাত্র 52,000 টাকা। 52? 55 নয় গাইস, এটা কিন্তু আমি একদম রিয়েল বলছি, অন্য শোরুমে আমি ভিডিও করি। এই গাড়িটা 19 এর শেষের গাড়ি, কেউ 55 কমে কেউ রাখে না, কিন্তু পাপ্পু অটোমোবাইলসে দাদা বলছে মাত্র 52,000 টাকা। কি বলছে দাদা? মজা করছে না তো? একদম মজা। মাত্র 52,000 টাকায় দিচ্ছে নাকি? কি বলছে এসব? মাত্র 52,000 টাকায় 19 এর শেষের গাড়ি দিচ্ছে। কি অফার দিচ্ছে, চলো মানে ভিডিওটা দেখো তোমরা, মানে আজকে পয়সা উসুল হয়ে যাবে, যে ভিডিও দেখেই মজা লেগে যাবে, দেখতে থাকো শুধু। চলো নেক্সট আছে কম্বো ব্রেকের সাথে ডিসকাউন্ট নিয়েছে। এটা কত গাড়ি? এটা রয়েছে 19 শেষের গাড়ি। 19 শেষের গাড়ি। এটা কি দামে দেবে তাহলে? এটাও সেম দামে দিয়ে দেবো, 52 দেবে? 52,000 দিয়ে দেবো। আচ্ছা এটা সিঙ্গেল ব্রেক ছিল, মানে ডিস ছিল, এটা কম্বো আছে। ওটা কম্বি, ওটা কম্বো আছে, ওটা কম্বো ব্রেক। হ্যাঁ ওটাও কম্বো আছে, সরি ওটাও কম্বো আছে, এটাও কম্বো ব্রেক। তো এটাও মাত্র 52,000 টাকায় দিচ্ছে। দেখো গাইস, মানে 55 নিতে হবে না, 52,000 টাকায় নিতে হলে কুলপি আসতে হবে আর পাপ্পু অটোমোবাইলসে ভিজিট করতে হবে, ব্যাস এটাও গাই। চলো নেক্সট আছে কি? গ্ল্যামার, হিরো গ্ল্যামার। আচ্ছা এটা কত দেবে?
এটা হচ্ছে 18 গাড়ি 18 গাড়ি 18 গাড়ি 18 গাড়ি 18 গাড়ি কি দামে থাকবে? মাত্র 42000 টাকা। 42 45 নয়, নট 42000 টাকায় 17 গাড়ি গ্লামার, তাও মাইলেজ মানে 55-60 থাকবেই। গ্লামার তো চোখ বন্ধ, চোখ বন্ধ করেই পাবে, 60 পাবে। 42000 টাকা পেয়ে যাচ্ছ। চলো নেক্সট গাড়ি কি আছে? পালসার 150। পালসার 150 কত গাড়ি এটা? এটা রয়েছে 2017 শেষের গাড়ি। 17 শেষের গাড়ি আছে, ডিস্ক ব্রেকের সাথে আছে, 150 মডেল আছে। 150 মানে মাইলেজ মোটামুটি ঠিকই দেবে। দাম কি থাকবে? 42000। 42 45 নয়, 45 নয়, 42000 টাকা 17 150। 17 শেষের গাড়ি, 17 শেষের গাড়ি আছে। শেষের গাড়ি। ওয়াও, আর সামনে ডিস্ক ব্রেক আছে, সেলফ রানিং, সবকিছু পেয়ে যাবে একদম। চলো নেক্সট আছে মাইলেজ কিং, মাইলেজ কিং স্প্লেন্ডার প্লাস, একদম গ্রাম বাংলার ঐতিহ্য গাড়ি। যারা ডেলিভারি করে মাইলেজ পাবেন, যারা ডেলিভারি করে তাদের জন্য বেস্ট গাড়ি আমি বলবো, তারাও এই গাড়ি নিতে পারো। দাদা কত গাড়ি এটা? এটা হচ্ছে 2020 শেষের গাড়ি। 20 শেষের গাড়ি, 21 গাড়ি বললেই চলে। আচ্ছা দাম কি থাকবে? মাত্র মাত্র চলেছে 24000 কিলোমিটার, যেমন আমি দেখতে পাচ্ছি 24000 কিলোমিটার চলেছে। মিটারটা দেখিয়ে দাও। আচ্ছা দাম কি থাকবে? মাত্র 42000 টাকা। 42 42 45 নয়, 45 নয়, 42000। 42000 20 শেষের দিকের গাড়ি, 20 শেষের গাড়ি। 42000 টাকায় এই তোমরা মাইলেজ কিং গাড়ি পেয়ে যাচ্ছ। 65 মাইলেজ থাকবে, এটা বাঁধা। 65 তো থাকবেই থাকবে। থাকবেই। চলো নেক্সট কি দেখবো? স্কুটি দেখি কিছু। স্কুটি চালাই। চলো ফ্যাসিনো, ফ্যাসিনো আছে একদম মানে হোয়াইট কালার, মিল্ক কালার, মিল্কি বার যাকে আমি বলে থাকি। এটা কত গাড়ি? এটা হচ্ছে 2017 গাড়ি। 17 গাড়ি, 17 গাড়ি। দাম কি থাকবে দাদা? মাত্র 30000 টাকা। 30? 17 গাড়ি 30000 টাকা। কি বলছে দাদা? এগুলো মজা করছে না তো? একদম 17 গাড়ি 30000 টাকা? 17 গাড়ি 30000 টাকা। আমি তো 35 দিলে একটা মানতাম যে ঠিকই আছে, মাত্র 30000 টাকায়। একদম। এটা কি বলছে গাইস? এটা কি বলছে তোমরাই বলো কমেন্টে। মাত্র 30000 টাকায় 17 ইয়ামা ফ্যাসিনো, একদম ফ্রেশ গাড়ির সাথে দেখে নিন, টায়ার কন্ডিশনে ফ্রেশ গাড়ি রয়েছে। মাত্র 17 গাড়ি ইয়ামা ফ্যাসিনো 30000 টাকায় অনলি। আসতে হবে পাপ্পু অটোমোবাইলসে। চলো নেক্সট গাড়ি আছে ডিও ডিএক্স, তাই তো? হন্ডা ডিও রয়েছে। আচ্ছা এটা তো একদম দারুণ গাড়ি। এটা কিন্তু অ্যানালগ মিটার আছে, ডিজিটাল নয়, অ্যানালগ মিটার আছে। দারুণ গাড়ি, চাকার কন্ডিশনও একদম ভালো, খুব ভালো রয়েছে, নিউ টায়ার রয়েছে। কত গাড়ি দাদা এটা? এটা রয়েছে 2017 শেষের গাড়ি। দাম কি থাকবে? মাত্র 35000 টাকা। 35,000। 17 হন্ডা ডিও, হন্ডা ডিও মাত্র 35,000। চলো নেক্সট গাড়ি কি আছে? টিভিএস জুপিটার। টিভিএস জুপিটার, খুবই ডিমান্ড আছে, খুবই ডিমান্ড রয়েছে জুপিটার। দারুণ, 9000 কিলোমিটার চলেছে। দেখো 9000 কিলোমিটার চলে, মানে মেইনটেনেন্সের মধ্যেই রয়েছে। দাম কি থাকবে? এটা রয়েছে 2014 শেষের গাড়ি। আচ্ছা মাত্র 22000 টাকা দিয়ে দেবো। 22000 টাকায়? 22000 টাকা স্কুটি। 14 শেষের গাড়ি মাত্র 22000 টাকা। কি বলছে দাদা? সাইকেল কিনতে গেলে তো এখন ভালো সাইকেল গিয়ার ফেলে 15000 চলে টাকা। আসুন। এখন একটা স্মার্টফোন কিনতে গেলে ভালো, মোটামুটি কিনতে গেলে 20-22 টাকা নেয়। সেখানে 22000 টাকায় পকেটে ফোন রাখো, আবার বাইকও নিয়ে যাও, আবার তাও স্কুটি আবার স্কুটি। দেখো মানে শুধু 22000 টাকা আনো, স্কুটি নিয়ে যাও। আসতে হবে কোথায়? পাপ্পু অটোমোবাইলস, অবশ্যই ভিজিট করতে হবে। নেক্সট গাড়ি কি আছে? ডিমোগা, হন্ডা সিবি সাইন। ও আচ্ছা সিবি সাইন আছে, সিবি সাইন রয়েছে। সিবি সাইন আছে, এটা হিট মডেল। হ্যাঁ। আচ্ছা ডিস্ক ব্রেকের আছে। দাম কি হবে? এটা রয়েছে মাত্র 35000 টাকা। 35,000 সিবি সাইন। এসপি সাইনের ভাই সিবি সাইন মাত্র 35000 টাকায়। চলো নেক্সট আছে কি? ড্রিম ইয়োগা রয়েছে, যেটা আমি বলছিলাম 110 সিসির গাড়ি, মাইলেজটা খুব ভালো থাকে। মাত্র 29000 কিলোমিটার চলেছে, যেটা সঠিক চলেছে সেটাই, কোনো কাঁটাতে কোনো চেঞ্জ বা কিছু হবে না, তাই না দাদা? অবশ্যই দেখে নিতে পারবেন। তো দাদা এটা ড্রাম ব্রেকের সাথে গাড়ি আছে, ব্ল্যাক কালার, ফুললি রেডি গাড়ি, একদম কমপ্লিট পাবে। দাম কি থাকবে? মাত্র 28000 টাকা। অনলি 28000। 32-30 নয়, 28000 টাকায়, ডাইরেক্ট 28000 টাকা। 28000 টাকায় 110 সিসি ড্রিম ওগা গাড়ি, ব্ল্যাক কালারের সাথে একদম। চলো নেক্সট গাড়ি কি আছে? আর এটা রয়েছে সিবি সাইন। দারুণ গাড়ি, এটা দুটো কালারের মধ্যে আছে, এটা ব্ল্যাক, এটা অ্যাশ কালার। এটা কি ডিটেইলস কি আছে দাদা? কত গাড়ি? এটা রয়েছে 2011 শেষের গাড়ি। আচ্ছা দাম? মাত্র 25000 টাকা। 25000 টাকায় গাড়ি নিচ্ছ। দেখো গাইস 25000 টাকায় সিবি সাইন, 25000 টাকায় সিবি সাইন, কি বলবো আর তোমাদের। অবশ্যই কিন্তু আসো, যারা মানে ফার্স্ট হয়তো গাড়ি চালানো শিখবে বলছো ভাই, তাদের জন্য বেস্ট গাড়ি। নতুন গাড়ি কিনলে যদি ফেলে দাও মনটা খুদমুদ লাগবে, কিন্তু এইসব গাড়ি নিয়ে চালানো শেখো আগে, পরে আবার এই শোরুমেই বিক্রি করে দাও। হয়তো কিছু এক্সচেঞ্জ অফার রয়েছে, হয়তো কিছু ডিসকাউন্ট হবে, গাড়ি চালানোটা একদম বেস্ট
শেখা হয়ে যাবে, তারপর আবার এখান দিয়ে নিয়ে আবার নতুন গাড়ি নিয়ে নেবে, কোনো সমস্যা নেই। চলো নেক্সট গাড়ি আছে পালসার 150 আছে দাদা, 150 ব্লু কালারের সাথে আছে। কতর গাড়ি? 2012 গাড়ি। আচ্ছা ফগ ল্যাম্প রয়েছে দেখো এক্সট্রা করে, তোমাদের মডিফাই আছে। কতর দাম কি হবে 12 গাড়ি? মাত্র 23,000 টাকা। 23,000 টাকা? 23,000 টাকা। 22, 23 এগুলো কি দাম হচ্ছে? একদম 22, 23, 25 সাইকেল বিক্রি করতে এসছে নাকি? ঝাঁকানা 22, 23, 25 একদম আরো তো রয়েছে, চলো দেখা। মানে যত দূরে যাবো তত ধামাকা হবে। আরো রয়েছে, চলো দেখি আরো কি বলছে দাদা। এটা কি আছে? ডিসকভার কত? 110 সিসি। আচ্ছা ডিটিএসআই আছে, 110 সিসির গাড়ি। দাম কি থাকবে দাদা? মাত্র 20,000 টাকা। 20,000? মাত্র 20,000। 20,000 টাকায় দেখো গাইস, 20,000 টাকায় ডিসকভার। এটা কত সিসির গাড়ি? 110 সিসি। 110 সিসি মানে সাথে 60 মাইলেজ, মানে একদম পাবে 60 মাইলেজের সাথে 20,000 টাকায় এই ডিসকভার। যত ভিডিও শেষের দিকে যাচ্ছি না তত মানে ধামাকা বাড়ছে আর কি। একদম। নেক্সট গাড়ি কি আছে? আর এটা রয়েছে ডিসকভার। এটা 125 সিসি। এটা 125। এটার দাম কি থাকবে? এটা কতর গাড়ি? এটা 2016 শেষের গাড়ি, মানে 17 গাড়ি ধরো। 17 ধরে নাও। হ্যাঁ, দাম কি হবে? 27,000 টাকা দিয়ে দেবো। 27,000 টাকা। 27,000 টাকায় 16 শেষের গাড়ি ডিসকভার। মাইলেজ সাথেও তোমরা দারুণ পেয়ে যাচ্ছ। এ তো মাইলেজ জানোই তোমরা। আবার ঢালাই রিং রয়েছে এটা অ্যালা হুইল। আচ্ছা পরে কি আছে? আর এটা রয়েছে ডিসকভার। এটা 110। হ্যাঁ একদম, এটাও মাইলেজ খুব ভালো পাওয়া যায়। মাইলেজ ভালো। দাম কি হবে? এটা রয়েছে মাত্র 22,000 টাকা। 22,000? এটাও 22,000 টাকা। এটাও 22,000 টাকা। 22,000 টাকায় দেখো ডিসকভার গাড়িটা দেখো, একদম দেখিয়ে দাও দাদা। একদম দেখিয়ে দাও রয়েছে কি কন্ডিশনে রয়েছে দেখো। 22,000 টাকা মানে যে এই নয় যে পেপার ফেল, এটা নেই ওটা নেই বা ভাঙা চোরা গাড়ি তা নয়। দেখো প্রত্যেকটা কমপ্লিট রয়েছে, আর পিছনের চাকাটা তো নতুন একদম দেখো। নেক্সট এরপর দাদা রয়েছে একদম 23-এর গাড়ি, নিউ গাড়ি 98M মানে 23-এর গাড়ি। 23-এর গাড়ি মাত্র আড়াই মাসের গাড়ি। 2.5 মাসের গাড়ি? 2.5 মাসের গাড়ি। 2.5 মাসের ইয়ামা। আর এটা আছে জেডার, ইয়ামা রেজেডার। হ্যাঁ রেজেডার ডিস্ক ব্রেকের সাথে আছে। 2.5 মাসের গাড়ি। দাম কি হবে? মাত্র 17,000 টাকা দিয়ে দেবো। 70,000 টাকা। শোরুমে গেলে কত প্রাইস নতুন? 114 মানে কত তোমার? 30 আর 14 44,000 টাকা। 44,000 টাকা ডিসকাউন্ট 2.5 মাসে। 2.5 মাসে চালিয়েছে মাত্র 44,000 টাকা ডিসকাউন্ট। দেখো 44,000 টাকাটা মানে এক ফোঁটা আঁচড় নেই গাড়ি, এক ফোঁটা আঁচড় নেই। 44,000 টাকা মানে অনেক ডিসকাউন্ট। মানে শুধু 2.5 মাস চালিয়েছে, চালাবে বা কত? 2-3 হাজার কিলোমিটার। 400 কিলোমিটার চলে যাবে। 400 কিলোমিটার? 400 কিলোমিটার মাত্র 400 কিলোমিটার। মানে শোরুমে নিয়ে কিছুটা পাক মেরেছে, আবার শোরুমে তুলে দিয়েছে। দেখো মাত্র কত? 70,000 টাকায়। মাত্র 70,000 টাকা। 70,000 টাকা ইয়ামা জেডার। আচ্ছা নেক্সট আর একটা সেম মডেল। এটা কত গাড়ি? এটা গার্ড কিন্তু একদম ফিটিং একদম সব অল হচ্ছে 22 এর গাড়ি। 22 শেষের গাড়ি। 22 শেষের গাড়ি। দাম মাত্র 65,000 টাকা। 65,000 মানে ওটা থেকে আরো 5,000 ডিসকাউন্ট, যেহেতু এটা 22 এর গাড়ি। 22 এর গাড়ি। এটাও কত চলবে? 2-3 হাজার, 4,000, 5,000 চলো। তাও কত চালাতে পারবে? 5,000 চলা মানে গাড়ি কিছুই না, এমনি চলে যায় ওটা। তো মাত্র 65,000 এ এই তোমরা এই গাড়িটা পেয়ে যাচ্ছ ডিস্ক ব্রেকের সাথে। গাড়ির সাথে পেয়ে এটা কিন্তু মানে একদম গার্ড কমপ্লিট। এগুলো এক্সট্রা লাগাতে গেলে 5-6 টাকা খরচা অবশ্যই। নেক্সট সেম আরেকটা মডেল রয়েছে ইয়ামা রেজেডার। হ্যাঁ এটা কতর গাড়ি? এটাও রয়েছে 2022 এর গাড়ি। 22 এর গাড়ি। এটা লাল কালার। 3টে কালার রয়েছে, আপনার যেটা পছন্দ হয়েছে যার যেটা চয়েস সেটা নিয়ে যেতে পারো। এটার দাম কি থাকবে দাদা? এটা দেবো মাত্র 60,000 টাকা। 60,000 মানে 70, 65, 60, 65, 70, 60। হ্যাঁ 60, 65, 70 মানে যেটা তোমাদের পছন্দ। 5,000, 5,000, 5,000 করে কম আছে, যার যেটা খুশি নিয়ে যেতে পারো। চলো এরপরে স্কুটি রাজা দেখবো। স্কুটি রাজা মানে টিভিএস এন্টর রেস এডিশন আছে, কিন্তু এটা রেস এডিশন। কতর গাড়ি দাদা এটা? এটা রয়েছে আমার 2018 শেষের গাড়ি। 18 শেষের গাড়ি। 19 ধরো 19 এর এলইডি বাল্বের সাথে আছে তো? না এটা বাল্ব আছে, এমনি বাল্ব রয়েছে গাড়ি। দাম কি হবে? মাত্র 43,000 টাকা। 43 45 নয় 45 নয়। আরে এন্টক তো কেউ 50 এর কমে বেচে না এলইডি লাইটের সাথে। এক মিনিট এন্টক তো কেউ 50 এর পাবে না, 50 এর নিচে পাবেই না। আর যদি এলইডিটা হয় 60, 65 একদম তোমার 55 থাকে, আর সেখানে মাত্র 43 43 43,000 টাকাই দিচ্ছে দাদা। দেখো 45ও না, 45 বলে তাও একটা বাংলা যেত, কিন্তু মাত্র 43,000 টাকায় এই বাল্বের এন্টকের প্রচুর ডিমান্ড রয়েছে। আবার 25 সিসির গাড়ি, আবার রেস এডিশন, গার্ড কমপ্লিট আছে। দেখো মাত্র 43। চলো নেক্সট এরপরে ম্যাস্ট্রো
ম্যাস্টো এজ ম্যাস্ট্রেট হোয়াইট কালার আছে, কত গাড়ি? এটা রয়েছে 20 শেষের গাড়ি। দাম কি হবে? মাত্র 35,000 টাকা। 35? 35 20 গাড়ি 35? 20 শেষের গাড়ি আবার। 20 শেষের গাড়ি? শেষের গাড়ি। এই দাদা কি বলছে, এতক্ষণে ভিডিও করছে আমার তো মাথায় ঢুকছে না। 20 শেষের গাড়ি 35,000 টাকা, তাও ম্যাস্টো এজ। ম্যাস্ট্রেট 19 এর গাড়ি 40 বিক্রি করে, 45 বিক্রি করে। আমরা বিক্রি করে মাত্র 35,000 টাকা ম্যাস্ট্রেট নিয়ে যাবে। 35,000 টাকায় ম্যাস্টো এজ 20 শেষের গাড়ি। 20 শেষের গাড়ি কিভাবে দিচ্ছে এটা? বলেছি আজকে অফার দিয়েই ছাড়বো নতুন মানে বছরের জন্য। কিভাবে হচ্ছে আমি তো বুঝতেই পারছি না গাইস। আরো দেখি ধামাকা দেখি, বললাম শেষের দিকে এমন দেখি অফার কি দেবো, হচ্ছে। অফারের কথা ভাবতেই পারবে না। এরপরে কি আছে? ম্যাস্টো ম্যাস্টো এজ। এটা কত গাড়ি? এটা হচ্ছে 2017 গাড়ি। 17 গাড়ি। 17 গাড়ি। এটার দাম কি হবে? 28,000 টাকা মাত্র। 28,000? 28,000 17 গাড়ি 28? 28,000 কি বলবো আমি এর উপরে? মাত্র 28,000 টাকায় 17 গাড়ি ম্যাস্টো এজ। কিছু বলার নেই, বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি বলে না। ওই জন্য ফার্স্টেই বলেছি এমন বলবো তোমরা বলতেই মানে পারবে না। যদি কানে হেডফোন লাগিয়ে থাকো, চেয়ারে বসে থাকো, একটু শক্ত করে এই দামগুলো শোনার অবশ্যই। আগে শক্ত করে বসে থাকো। আর ভিডিও দেখার পরে অবশ্যই কিন্তু তোমরা রাত 12টার সময় ফোন করো না গাইস। এই যে কম দামে পাচ্ছ বলে রাত 12টার সময় ফোন করবে, এটা হবে না। অল টাইম সকাল 8টা থেকে হ্যাঁ। সন্ধ্যা 7টা পর্যন্ত কল করো। অফারে পাচ্ছ বলে যখন তখন ফোন করো না, ওনাদেরও একটা পার্সোনাল লাইভ রয়েছে। অবশ্যই তোমরা দিনের বেলা যখন খুশি কথা বলো, মানে সকাল 10টার পর থেকে রাত 8টা পর্যন্ত করো। এরপর ম্যাস্টো এজ আছে, এটা কত গাড়ি দাদা? এটাও রয়েছে 2018 এর গাড়ি। আচ্ছা, কসবা টিওর গাড়ি আছে, ম্যাস্টো এজ। দাম কি হবে? এটা রয়েছে আর মাত্র 28,000 টাকা। 28,000? 28,000 এটাও 28? এটাও 28। কত গাড়ি বললে? 2018 এর গাড়ি। ওটা 17 গাড়ি আর কত বললে? 28,000 টাকা। এটা 18 গাড়ি আবার 28,000 টাকা। টাকা। কি বলবো? যেটা চয়েস করে, তিনটে ম্যাস্টো রয়েছে, আপনার যেটা তিনটে পছন্দ। ম্যাস্টো, তিনটে জেডার, যার যেটা খুশি নিয়ে যেতে পারে, কোনো ব্যাপার নাই। চলো নেক্সট। এরপর একটা ডিও। ডিও অ্যানালগ মিটারের সাথে আছে, কত গাড়ি? 2014 গাড়ি। দাম মাত্র 28,000 টাকা। 28,000? 28,000 28,000 এ তোমরা পেয়ে যাচ্ছ ডিও। ডিও। আচ্ছা, ওর পরে আছে অ্যাক্টিভা 125, অ্যাক্টিভা 125। এটা তো একটু ধামাকা রাখবে নাকি লাস্ট গাড়ি? এটা ধামাকা তো দেবো। কত? 2017 শেষের গাড়ি। 17 শেষের গাড়ি? 17 শেষের গাড়ি। আচ্ছা। মাত্র দেবো মাত্র 24,000 টাকা। 24,000? 24,000 17 গাড়ি মাত্র 24,000 টাকায়, 125 সিসির গাড়ি মাত্র। আবার দেখো ডিজিটাল মিটার আছে, অ্যানালগ মিটার আছে, দুটোই। মাত্র কত? 24,000 টাকা। 24,000 টাকা? 24,000 টাকা। বন্ধুরা, এতক্ষণে যে ভিডিও তোমরা দেখলে, দামগুলো কি লাগলো নিশ্চয়ই তোমরা অন্য অন্য শোরুমে যারা ভিডিও দেখো বলেছি আর এই- অন্যান্য শোরুমের থেকেও ধামাকা দেবো অবশ্যই। আর তোমরা দাম যা দেখো, মানে কি তো দেখতে পাচ্ছ এখানে কি দাম রেখেছে দাদা। অবশ্যই দাদা কি বলবে, শোরুমে ভিজিট করতে হবে তো নাকি? অবশ্যই ভিজিট তো করতেই হবে। ভিজিট না করলে তোমরা কিন্তু মানে পরের দিন মাথায় হাত দিয়ে বসতে থাকবে, যা আমি এই গাড়িটা নিতে পারলাম না। দাদা কাছে আফসোস করবে। দাদার কাছে ফোন করলে, দাদা 20,000 টাকার এই গাড়িটা আছে, বলবেন না একটা কাস্টমার বুকিং করে নিয়েছে, তখন বলবে যা হয়ে গেল। তার জন্য কি করতে হবে, দোকানে কোনো কথা বলতে হবে না, ডাইরেক্ট চলে আসতে। ভালো না লাগে ভিডিওর মধ্যে নাম্বার তো দেওয়া থাকছে, অবশ্যই করে নেবেন। অনলাইন দোকানে আসো না, এখানে system ভিজিট রয়েছে। করো না, না আসো এখান থেকে ঘুরে চলে যাবে। কি হয়েছে, কত টাকা যাবে? লোক তো কত টাকা কোথায় যাচ্ছে, শোরুমে এসে দেখো কি গাড়ি রয়েছে, কি কন্ডিশন রয়েছে। একদম। তো দাদা তাহলে আজকে আমরা ভিডিও এই পর্যন্ত এন্ড করি। এই পর্যন্ত শেষ যেহেতু করব। আমার চ্যানেলে ফার্স্ট টাইম গাড়ি বিক্রি হয়ে গেলে আবার ডাক পাবো তো নাকি? অবশ্যই ডাক পাবেন। অবশ্যই পাবো তো? অবশ্যই। মানে এটা ফার্স্ট ভিডিও করা মানে সম্পর্কটা জুড়ে না গেল। না, ওরকম কোনো ব্যাপার না। সম্পর্কটা জুড়ে গেল, আরো জুড়ে গেল, মানে আরো। বন্ধনটা ঠিক হয়ে গেল। আরো রয়েছে। এরপরে আবার নতুন স্টক ঢুকলে আবারও নতুন নতুন গাড়ি তখন আরো video ধামাকা নিয়ে দিয়ে আসবো। দেবো। তখন এরপরে আরো দাদা বলছে আরো একটু অফার আরো দেবো। ধামাকা দিয়ে দেবো। আচ্ছা, তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত এন্ড তাহলে এই করি। পর্যন্ত। ততক্ষণে এই যে এত কষ্ট করে ভিডিও করলাম, এর জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার যে দাদা একটু সাপোর্ট করো। আমার যে দাদা ক্যামেরা করে দিচ্ছে একটা এখানে দাদাকে বলবো থ্যাংক ইউ সো মাচ, দাদার জন্য একটা লাইক করো। আর এই যে দাদা আমার সাথে এতক্ষণ মানে বকবক করেছে, এত মানে গাড়ির দাম বলেছে, দাদার জন্য একটু ভালোবাসা দিও তোমরা। আর শাহরুল ভাইয়ের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো আজকে ভিডিও আমরা এই পর্যন্ত এন্ড করছি, পরবর্তী আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে। বাই বাই।